আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে দুইজন ভাই, ওনারা অনলাইনে আমাদের অ্যাড্রেস পেয়ে আমাদের দোকানে একটি পিসি কিনতে আসছে। আমরা ওনাদের জন্য একটি গেমিং পিসি তৈরি করছি একবারে কম প্রাইসে। আপনারা যারা ভাবতেছেন 30,000 টাকার ভিতরে কিবোর্ড মাউস থেকে ধরে এসএসডি সহ গেমিং পাওয়ার সাপ্লাই এবং গেমিং ক্যাচিং দিয়ে আপনারা কোরাই 5-এর DDR4-এর 8GB র্যাম দিয়ে একটি পিসি বিল্ড আপ করতে যাচ্ছেন, অবশ্যই আজকে আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। তাহলে বর্তমানে পিসি প্রোডাক্টের যে আপডেট প্রাইস আছে, র্যাম থেকে শুরু করে প্রত্যেকটা প্রোডাক্টের আমরা ওনার পিসিতে কি কি বিল্ড করা হয়েছে এবং কি কি প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্টের আমরা প্রাইস বলে দিব। তাহলে আপনারা যারা আমাকে এর আগে প্রশ্ন করছিলেন যে পিসি প্রোডাক্টের আপডেট প্রাইসের ভিডিও দিতে, তাদের অনেকটাই উপকার হবে। তো এখন আমরা কথা বলবো আমাদের যে ভাই আসছে, তো ওনার সাথে আমরা কথা বলবো। প্রথমত ভাইয়া আপনার নাম? আমার নাম দেলোয়ার হোসেন। আপনি পেশায় কি করেন? পেশায় আগে প্রবাসী ছিলাম, এখন প্রবাস থেকে চলে এসেছি, বাংলাদেশে আছি। জি, কিসের কারণে আপনি প্রবাসে চলে আসছেন? আমার পায়ে একটু সমস্যা হয়েছিল, মোটর বাইক অ্যাক্সিডেন্ট করছিলাম, তার জন্য ওইখান থেকে আমি চলে এসেছি। জি, তো আপনি আমাদের এখানে কিভাবে আসছেন? আপনাদের এখানে ফেসবুক থেকে দেখছি যে এখানে কম্পিউটার বেচা হয়, মানে অনেক হাই লেভেলের দাম হয় না, মানে নিচ লেভেলের দাম দেখে আমরা এখানে আসছি, যাতে আমাদের একটু সেপারেট পাই, তার জন্য আপনাদের কাছে আসছি। আপনাদের বাসা কোথায়? হোম ডিস্ট্রিক্ট কোথায়? আমাদের হোম ডিস্ট্রিক্ট নবীনগর থানা, গ্রামের নাম বড়াইল। বড়াইল, ব্রাহ্মণবাড়িয়া বড়াইল। ব্রাহ্মণবাড়িয়া বড়াইল, নবীনগর থানা। হ্যাঁ, আপনারা তো চাইলে কম দামে কম্পিউটার কিনতে পারতেন, তো আপনারা এত টাকা দিয়ে একটি কম্পিউটার কিনলেন, মানে কার জন্য কিনলেন? এটা আমার ছোট ভাইয়ের জন্য কিনছি, সে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং করতেছে, তার সামনে একটা কম্পিউটারের দরকার, তার জন্য আমি তাকে এখানে নিয়ে এসে এই পিসি সহকারে কম্পিউটারটা তাকে আমি কিনে দিয়েছি, যাতে সে ভালোভাবে কাজ করতে পারে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আপনার ভাইয়ের সাথে কথা বলবো, মূলত যার জন্য পিসিটি বিল্ড আপ করা। জি ভাইয়া, আপনার নাম? আমার নাম অনিক মিয়া। জি, আপনি পেশায় কি করেন? পেশায় আমি একজন ছাত্র, ডিপ্লোমা করতেছি হবিগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট থেকে, 3rd সেমিস্টারে আছি বর্তমানে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো পিসি দিয়ে আপনি কি কাজ করবেন? পিসি দিয়ে মূলত আমি গ্রাফিক্স ডিজাইন এবং প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো শিখবো, যার জন্য আমি নিয়েছি পিসিটা, যাতে ভবিষ্যতে কাজে যাতে কোনো বাধা না হয়। জি, আপনার পিসিটা আপনার ভাই আপনাকে গিফট করছে নাকি? জি জি। তো ওনার জন্য সবাই দোয়া করবেন, যাতে উনি যে কাজে কম্পিউটারটি কিনছে, যাতে উনি কাজগুলো সুন্দরভাবে শিখতে পারে। তো এখন ওনার পিসিতে চলে যাব, যে ওনার পিসিতে কি কি আছে আমরা আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে ওনার ইনভয়েস, আপনারা দেখতে পাচ্ছেন। ওনার নাম হচ্ছে দেলোয়ার হোসেন। তো উনি বড়াইল ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে উনি এই পিসিটি আমাদের এখান থেকে বিল্ড করছে। আর এখানে যে ওনার যে পিসির টোটাল প্রাইস আছে এখানে 30,100 টাকা। তো এই 30,100 টাকা ওনার টোটাল প্রাইস, এবং এখানে আমাদের দুইটি ইনভয়েস, এটি হচ্ছে ওয়ারেন্টি পেপার আমাদের, আর এটি হচ্ছে আমাদের মেইন যে ইনভয়েস আছে এটি। তো এর ভিতরে আমরা এখন প্রোডাক্ট দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন অ্যাফোরটেকের যে অরিজিনাল কিবোর্ড মাউস আছে, ওনাকে আমরা 900 টাকা দিয়ে দিছি। এটির দাম হচ্ছে 300 টাকা মাউস। আর এখানে অ্যাফোরটেকের যে অরিজিনাল কিবোর্ড আছে, এটি ওনাকে দেওয়া হয়েছে 600 টাকা। টোটাল এই দুইটা মিলিয়ে হচ্ছে 900 টাকা। তারপর হচ্ছে এখানে আমরা একটি হ্যাভিডের অরিজিনাল ভালো মানের স্পিকার দিছি, এটি হচ্ছে 400 টাকা আমরা ওনাকে দরে দিলাম। আর এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন যে পাওয়ার কেবল, এটি আমরা পিসির সাথে ফ্রি দিয়ে থাকি প্রত্যেকটা পিসির সাথে। তারপর হচ্ছে আমরা ওনাকে একটি ওয়াইফাই রিসিভার আমরা ওনাকে দিয়ে দিছি, উনি যাতে সবসময় মোবাইল দিয়ে বা নেট দিয়ে উনি মূলত নেট চালাতে পারে। তো এটি হচ্ছে অ্যাপটেকের একটি খুবই ভালো মানের, এটি আমরা নর্মালি 300 টাকা সেল করে থাকি, এটি 300 Mbps-এর। তো পিসি প্যাকেজের সাথে ওনাকে আমরা মূলত ফ্রি দিয়ে দিছি। তো উনি আমাদের কাছ থেকে যে পিসিটি বিল্ড আপ করছে, এটি হচ্ছে 25,500 টাকার প্যাকেজ। তো ওনাকে আমরা 25,200 টাকা আমরা ওনাকে ধরে দিছি। তো 25,200 টাকার ভিতরে কি কি আছে প্রথমত আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে গেমিং ক্যাচিং আছে, এই ক্যাচিংটি, এটি হচ্ছে অ্যাপটেকের খুবই ভালো মানের একটি ক্যাচিং। আর আপনারা দেখতে পাচ্ছেন FP1927A এর মডেল, এবং এর সামনের দিক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন দুইটি ফ্যান দেওয়া আছে। এই দুইটি ফ্যান ক্যাচিংয়ের সাথে মূলত থাকে না, তো ওনাকে আমরা দিয়ে দিছি দুইটি ফ্যানের দাম মূলত
এখানে 600 টাকা, 300 করে 600। এটি হচ্ছে 8GB ফ্যান এবং অনেকটাই সুন্দর। এবং এই কেচিংয়ের সামনের অংশে আপনারা দেখতে পাচ্ছেন গ্লাস আছে এবং এর সাইডেও গ্লাস আছে, অনেকটাই ভারী এবং অনেকটাই ভালো মানের। এবং এই কেচিংয়ের উপর অংশে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এর উপরের অংশে একটি পাওয়ার বাটন, একটি রিসেট বাটন, USB 2.0 পোর্ট 2টি এবং 3.0 পোর্ট আছে একটি। তারপর হচ্ছে এই কেচিংটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এর ভিতরের অংশটি, এর মধ্যে 2টি SSD এবং 2টি হার্ড ডিস্ক লাগাতে পারবেন। হার্ড ডিস্ক 2টি হচ্ছে পাওয়ার সাপ্লাইয়ের পাশেই এই খালি অংশের মধ্যে লাগানো থাকে মূলত। তো তারপর হচ্ছে এই কেচিংয়ের যে প্রাইস আছে, এই প্রাইস হচ্ছে 2650 টাকা। এবং এই কেচিংটা আকারে অনেকটাই বড়, টেম্পারেচারের কোনো প্রবলেম হবে না এবং আপনারা যে কোনো মডেলের যে কোনো মাদারবোর্ডই আপনারা এর মধ্যে ফিটিং করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। তারপর হচ্ছে এর সাথে আমরা যে মাদারবোর্ডটি দিয়েছি, এটি হচ্ছে আসুসের একটি 6-7 জেনারেশনের একটি মাদারবোর্ড। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এর মডেল 110 110-এর একটি মাদারবোর্ড, 6-7 জেনারেশন প্রসেসরের মধ্যে আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এই মাদারবোর্ডের আপনারা দেখতে পাচ্ছেন শাটা পোর্টগুলো এই সাইডে করা এবং অনেকটাই হেভি এবং অনেকটাই ভালো মানের। এগুলো কানেক্টেড এবং ডিসকানেক্টেড প্রবলেম কখনোই করবে না এবং অনেকটাই ভালো, যার ফলে আমরা পিসি প্যাকেজে এই পিসিটি দিয়ে, এই মাদারবোর্ডটি দিয়ে থাকি। তো এই মাদারবোর্ডটির যে প্রাইস আছে, মাদারবোর্ডটির প্রাইস হচ্ছে আমরা ওনাকে ধরে দিছি 3950 টাকা, আর এটি আমরা লোকালি সেল করে থাকি 4500 টাকা। এবং এই মাদারবোর্ডের মধ্যে DDR4 এর র্যাম লাগাতে পারবেন আপনারা, 16 32GB 2টি র্যাম স্লট আছে। এবং আমি এই মাদারবোর্ডের মধ্যে গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে পারবেন। এবং আমি এর পিছনের অংশটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এর পিছনের দিক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন USB 2.0 পোর্ট আছে 2টি, আর 3.1 যে পোর্ট আছে একবার আপডেট মডেলের, এটি আছে 2টি। আর এখানে আমি কিবোর্ড মাউসের লাইন খুলে দেখাচ্ছি, এখানে 3.0 যে USB পোর্ট আছে এটি আছে মূলত 2টি। এবং এর পিছনে যে স্টিল আছে একবার অরিজিনাল মোটা স্টিল পাবেন, পাতলা স্টিল না। এবং এর পিছনে 6 চ্যানেলের অডিও পোর্ট পাবেন। এবং এর সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে BGA পোর্ট এবং HDMI পোর্ট 2টি আছে। আবার এই 2 ডিসপ্লে আউটপুট আছে, আপনারা চাইলে এটি দিয়ে আপনারা 2টি মনিটর আউটপুট পাবেন। এবং এই মাদারবোর্ডের যে প্রাইস আছে আমি আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, 3950 টাকা ওনাকে ধরে দিছি। এটি 1 বছরের ভিতরে যে কোনো সমস্যা আমরা ওনাকে চেঞ্জ করে দিব। এবং ইউটিউব চ্যানেলের রেফারেন্সে যেহেতু উনি আমাদের কাছ থেকে পিসিটি নিছে, আমরা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব। তারপর হচ্ছে এর মধ্যে যে প্রসেসরটি ব্যবহার করাইছে, এটি হচ্ছে Core i5-এর 6 জেনারেশনের 3.2 গিগার একটি প্রসেসর। এই প্রসেসরটি খুবই ভালো মানের এবং অনেকটা স্পিড পাওয়া যায়। এটি আমরা 9800 টাকা আমরা এই পিসি প্যাকেজে ওনাকে আমরা ধরে দিছি। আর আমরা লোকালি এই প্রসেসর 10700 টাকা বর্তমান আপডেট প্রাইসে আমরা সেল করে থাকি। এবং পিসি প্যাকেজে আমরা অনেকটাই কম প্রাইসে ওনাকে আমরা দিয়ে দিছি। এবং যেহেতু এটি i5-এর 3.2 গিগাহার্টসের একটি প্রসেসর, সেজন্য আমরা ওনাকে একটি ভালো মানের কুলার মাস্টারের কুলিং ফ্যান দিয়ে দিছি। এটির প্রাইস হচ্ছে 450 টাকা। আর এখানে রামাস্তার একটি আপনারা দেখতে পাচ্ছেন DDR4 এর একটি র্যাম দেওয়া হয়েছে, 8GB র্যাম। এই র্যামটির আমরা ওনাকে 3200 টাকা ধরে দিছি এবং এটি 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তারপর হচ্ছে রামাস্তার আমরা ওনাকে একটি আপনারা দেখতে পাচ্ছেন 120GB SSD দিছি, এটিও 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এর প্রাইস আমরা ওনাকে বর্তমান আপডেট প্রাইস 1800 টাকা আমরা মূলত পিসি প্যাকেজের সাথে ধরে দিছি। আর WD SSD আছে আমাদের কাছে, এগুলো 1450 টাকা 1500 টাকার ভিতরে আপনারা বর্তমানে পেয়ে যাবেন, কারণ WD SSDর প্রাইস অনেকটাই কমে গেছে। জুহর যে SSDগুলো আছে আমাকে অনেকে কমেন্টস করছিলেন, জুহর SSDর প্রাইস হচ্ছে বর্তমানে 1600 টাকা করে আমরা সেল করতেছি। এটির কোয়ালিটি অনেকটাই ভালো মানের। তারপর হচ্ছে এই র্যাম যেটি আছে রামাস্তা, এর প্রাইস আমরা ওনাকে আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, এটি ধরা হয়েছে 3200 টাকা। তারপর হচ্ছে ওনাকে আমরা, যেহেতু উনি 6 জেনারেশনের i5-এর একটি ভালো মানের পিসি বিল্ড আপ করছে, সেজন্য ওনাদেরকে আমরা যে পাওয়ার সাপ্লাইটি দিছি এটি হচ্ছে একটি গেমিং পাওয়ার সাপ্লাই, আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের। তো এটি আমরা 1700 টাকা সেল করে থাকি। ওনাকে আমরা পিসি প্যাকেজে মূলত
950 টাকা আমরা ওনাদেরকে ধরে দিছি। তো এই হচ্ছে ওনার টোটাল যে পিসি আছে এটি। তো আপনারা যারা কম প্রাইসে একটি ভালো মানের পিসি কিনতে যাচ্ছেন আপনারা এই বাজেটে কিনতে পারেন। এই বাজেটের পিসি দিয়ে আপনারা এডিটিংয়ের কাজ থেকে ধরে সব ধরনের কাজই আপনারা মোটামুটি করতে পারবেন এবং আপনারা চাইলে এর মধ্যে গ্রাফিক্স কার্ড লাগিয়ে মাদারবোর্ডটিকে আরও বুস্ট করতে পারবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটির নিচে একটি লাইক দিবেন, কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। আর যারা আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে পিসি অর্ডার করতে চাচ্ছেন তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ডিসক্রিপশনে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা ফোনে আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে পিসি নিতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।